বৌমা, তাই আর এই শেষ জীবনে যেমন কারো কাছ থেকে সম্মান পাওয়ার আশাও করি না, কিন্তু তোমাকে যে এখনো জীবনের অনেকটা পথ অতিক্রম করতে হবে বৌমা। এই দীর্ঘ জীবন যাত্রার পথে এইভাবে নিজেকে অসম্মানের অন্ধকারে নিক্ষেপ না করে সম্মানের উজ্জ্বল আলোয় নিজেকে আলোকিত করে নেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে মনটা একেবারে আত্মতৃপ্তিতে ভরে উঠবে। ঠিক বলেছেন বাবা, ঠিক বলেছেন। আত্মতৃপ্তি, তাই নিজেকে তৃপ্ত করার জন্য আমার যা প্রয়োজন আমি তাই করবো। মা, তুমি হলে গিয়ে এবারে গৃহলক্ষ্মী, তাই এবারে মঙ্গল কামনায় যখন যা তোমার প্রয়োজন হবে তুমি তাই করবে বৌমা। তাই নাকি? তাহলে এখন আমাকে কি করতে হবে শুনি। আজ থেকে প্রতি বৃহস্পতিবার ওই মা লক্ষ্মীর সামনে বসে তুমি লক্ষ্মীর পাঁচালি পড়বে। কি বললেন? আমি? হ্যাঁ লক্ষ্মীর পাঁচালি পড়বো? হ্যাঁ বৌমা, আমি খোকাকে বলে তোমার জন্য একটা নতুন বড়দের শাড়ি আনিয়ে রেখেছি। তুমি ওই পোশাকটা ছেড়ে ওই বড়দের শাড়িটা পরে ঠাকুর ঘরে এসো বৌমা। আচ্ছা মা, আপনারা আমাকে কি মনে করেন বলুন তো? আমি কি আপনাদের মতো শেখেনি? আপনাদের ওই সমস্ত পুরনো কুসংস্কার মানে ওগুলোকে আমি মেনে নেব? নেবে বৌমা, নেবে। একটা বাঙালি পরিবারের গৃহবধূ হয়ে যখন তুমি জীবন শুরু করেছো, সেই বাঙালি সনাতনী সংস্কার, রীতিনীতি, আদর্শ সবই তোমাকে মেনে নিতে হবে। এই আদর্শ, সনাতনী সংস্কার? হ্যাঁ বৌমা, যেগুলোকে তুমি পুরানো বলে মনে করছো সেগুলোই আমাদের সনাতনী হিন্দু ধর্মের সংস্কৃতির আধার। কিন্তু আমার কাছে এগুলো ভোগাস, পুরনো কুসংস্কার। শিক্ষা সংস্কৃতি কখনো পূরণ হয়ে যায় না বৌমা, আর তাই যদি হতো তাহলে আমার ওই মা ঠাকুমার মতো তোমার এই শ্বশুরিও ওই শিক্ষাকে আঁকড়ে ধরে বাঁধতো না। আজ আমার মনে পড়ে জানো গো, আমার শাশুড়ি মায়ের ইচ্ছায় আমি যেদিন লাল পেরে গরদের শাড়ি পরে কপালে একটা মস্ত বড় টিপ পরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের পোশাকের থালি হাতে নিয়ে আমি আমার শ্বশুর মশাইকে পোশাক দিতে গেছি, তখন উনি আমাকে দেখে আবেগে আনন্দে বৌমা বলে না ডেকে আমাকে মা বলে জড়িয়ে ধরে বলেছিলেন, ওরে মা, আজ আমি তোর মধ্যে সত্যিকারের আমার মাকে খুঁজে পেলাম। আমিও তো তোমার মাঝে আমার হারানো মায়ের রূপটা ফিরে পেতে চাই বৌমা। তুমি কি পারো না তোমার এই অশ্লীলতা সাজ ছুঁড়ে ফেলে দিয়ে নিজেকে নিজেকে আমার কল্পনা দেবী মায়ের রূপে সাজিয়ে দিতে? কি বললেন? তোমার পরনে থাকবে সে লাল পেরে গরদের শাড়ি, কপালে থাকবে সে চাঁদের মতো উজ্জ্বল সিঁদুরের টিপ, পূজারিনী মধু সাথে তুমি আমার সংসারে গাইবে মঙ্গল গীত। আর আমি তোমার সেই পূজারিনী সাজ দেখে আবেগে আপ্লুত হয়ে বলবো, তুমি পূজারিনী, অঙ্গ জননী, তুমি তুমি দেখো বই হাসি, বুক পড়া তবু অমৃত ধারা, মুখেতে মধুর হাসি, বুক পালে মুক্ত নয়নে অবলম্বী থাকি, সাধ হয়ে মন শুধু মন মন মা মা বলে ডাকি। বঙ্গবধূর বঙ্গ কন্যা